আজকে আমি করছি চিতল পেটির কালিয়া। এখানে চিতল মাছের পেটিগুলোকে ভেজে রেখেছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, পেঁয়াজ বাটা, টমেটো কুচি, রসুন বাটা, আদা বাটা, দই, গরম মশলা গুঁড়ো, এই দিয়ে করবো চিতল পেটির কালিয়া। তেলটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, সাদা জিরে, তেলটা গরম হয়ে গেছে, লঙ্কা দিলাম, সাদা জিরে দিলাম, আর গরম মশলা দিচ্ছি, থেতো করা গরম মশলা। এরপর পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা, টমেটো কুচি, টমেটো কুচিটা দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা হবে। এটা কষানো হয়ে গেছে, একটু জল দিলাম। এখন এর মধ্যে লবণটা দিয়ে দেব, নুন দিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল না হলে ভালো লাগে, লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর সামান্য একটু চিনি দিলাম। এটা কষানো হবে, কষানো হয়ে এসেছে। দইটাকে ফেটিয়ে এখানে দিয়ে দিচ্ছি, জল দিলাম, এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো ফুটে গেলে হয়ে গেছে, এখন অলমোস্ট হয়ে গেছে। এখন আমি
গরম মশলা, ঘি আর গরম মশলা দিয়ে দিন, দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে এটা দমে কিছুটা হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, চিতল মাছের পেটির কালিয়া, তা আপনারা করে খেয়ে দেখবেন, আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে চিতল মাছের কালিয়া জমে যাবে। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন অথবা সাবস্ক্রাইব করবেন।